আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মাই চ্যানেল। আমি রোজ রহমান। আজকে আমি আমার ফ্রিজটাকে আমি কিভাবে সাজাই সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখন আমি আমার ফ্রিজটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি আমার ডিপ ফ্রিজটাকে কীভাবে সাজিয়ে নিয়েছি, এখানে আমি চিকেন রেখেছি, কিছু মাছ রেখেছি, আর নিচে রেখেছি চিকেন ফিশ, এখানে আছে কিছু চিকেন নাগেটস। আর ডিপ ফ্রিজের ডোরটাকে আমি সাজিয়ে নিয়েছি। এখানে কিছু আইসক্রিম আছে, সাথে চিকেন সসেস, নিচে রেখেছি মাশরুম বল আর কিছু সসেস। তো ডিপ ফ্রিজটাকে আমার আগে থেকেই সাজিয়ে নিয়েছি আমি। এখন আমি নিচের থাকগুলোকে সাজিয়ে নেব। তো এখন আমি আমার ফ্রিজের যেই ডোরটা আছে, নিচের ডোরটা, সেই ডোরটার ভিতরে আমি কিছু ড্রিঙ্কস সাজিয়ে নিয়েছি। চকলেট ড্রিঙ্কস, মাইলো, নিচে আছে মেরিগোল্ড চকলেট মিল্ক, আরেকে আছে নচিলা চকলেট, সাথে আছে স্ট্রবেরি জ্যাম। তো এখন আমার নিচের উপরের ডোরগুলো সাজানো হয়ে গিয়েছে, আর উপরের যে ফাঁকা জায়গাটা আছে এটার ভিতরে আমি ডিম রাখবো পরে। এখন আমি ফ্রিজটাকে সাজিয়ে নিচ্ছি। এখানে আমার শাকসবজিগুলো প্লাস্টিকে করে শপিং থেকে যখন কিনে নিয়েছি, এগুলো প্লাস্টিক করাই ছিল। আর আমি যখন সব সময় ফ্রিজে শাকসবজি রাখি, সব সময় প্লাস্টিকের মুখটা বন্ধ করেই রাখি, তাহলে শাকসবজিগুলো অনেক দিন ভালো থাকে, নষ্ট হয় না। তো আমি এখন উপরের থাকগুলোতে সাজিয়ে রাখতেছি আপেল, ফ্রুটস রাখতেছি উপরে। এখন আমি নিচের থাকগুলোর মধ্যে রাখবো শাকসবজি। এখানে আছে আমার কিছু আমড়াটাও আমি ভালোভাবে প্লাস্টিকের মুখটা বন্ধ করে রেখে দিচ্ছি। এটা প্লাস্টিকের মুখ বন্ধ করে রাখলে অনেক দিন ভালো থাকে। এখানে রাখছি টমেটো, এখানে কিছু লেটুস পাতা। সব শাকসবজিগুলোই আমি এভাবে সাজিয়ে নেব। তো এই ছিল আমার আজকের ফ্রিজ সাজানো। আমি কিভাবে ফ্রিজটা সাজিয়েছি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।